তোমার লোককে হাত দাড়ি তো পাকা ন্যায় করতে ভিডিও করতে কোয়ালিটি নাই না আছে দে নাই যে তুমি একটা না কি করে পাঞ্জাবি করে কত খানা 180 ঠিকই আছে 180 টাকা কেজি দিন না হলে দেবেন একদম ট্রেনে ছিঁড়ে খাতে হবে কাটা তেমন না হলে মাছ খাওয়া হবে না আজ নিয়ে আছে দেখ ওই দেখ ওই দেখ খেসারির মাছ হ্যাঁ খেসারির রুই মাছ রান্না করে দিলাম চামড়া আছে না ঠিক হইলাম হয়ে যাবে এমনি তো আর কিছু নেই আবার খাবার দেয় সাদা ব্যাগটা দিয়ে দাও